ॐ या चण्डी मधुकैटभादि दैत्यदलनीय महिषोन्मूलिनी या धूम्रेक्षण चण्डमुण्डमथने या रक्तबीजाशने शक्ति शुम्भ निशुम्भ दैत्यदलनी या स्थिति धात्री परा सा देवी नवकोटिमूर्ति सहिता मां पातु विश्वेश्वरी। এই রে আবার আমাকে মেরে ফেললি দাদু ভাই। তুমি যে বললে যে মা দুর্গার পুজো শুরু হয়ে গেলে আমাকে ডাকবে, ওই ডাকলে না তো? দূর বোকা, পুজো শুরু হবে কেন? পিতৃপক্ষের শেষে মাতৃপক্ষের শুরু। মানে মা দুর্গা কার্তিক গণেশের মামার বাড়িতে চলে এসেছে, ঠিক আমার মতো? না, মা এখনো আসেননি। আজ মার চোখ আঁকা হচ্ছে, এরপরেই মায়ের মূর্তিতে প্রাণ সঞ্চার হবে। আচ্ছা দাদু, মা দুর্গা কি সত্যি সত্যি আছেন? তাকে ছোঁয়া যায়? আছেন তো, কেন ছোঁয়া যাবে না? কোথায় আছেন? মা সারা বছর আসেন না কেন? কেন থাকেন না আমাদের সঙ্গে? মা দুর্গা কি আমাদের উপরে রাগ করে চলে যান?
আচ্ছা দাদু, আমি যদি মামুনির সব কথা শুনি, ঠিকঠাক হোমওয়ার্ক করি, আর বেশি বেশি কার্টুন না দেখি, তাহলে কি মা দুর্গা আমাদের সঙ্গে থাকবেন? ওরে বাবা, তুই যে একসাথে অনেকগুলো প্রশ্ন করে ফেললি দাদু ভাই। আচ্ছা দাঁড়া, আজ আমি তোকে মা দুর্গার গল্প বলবো। আসল দুর্গার গল্প? মা দুর্গা কি কথা বলতে পারে আমাদের মতো? পারে তো, সব পারে, বুঝলে দাদু ভাই। তখন তো প্রলয় চলছে। প্রলয় কি দাদু? প্রলয় মানে হচ্ছে ঝড় বৃষ্টি তুফানে চারদিক ওলট পালট হয়ে যাচ্ছে। মানে যেরকম সেবার ঝড়ে আম গাছটা পড়ে গেছিল সেরকম ঝড়? না না, তার চাইতেও ভয়ঙ্কর। সবকিছু একেবারে উথাল পাতাল হচ্ছে, চারদিক একেবারে কালো হয়ে আছে, সমুদ্রে উঠেছে তুফান, ইয়া বড় বড় ঢেউ, গোটা ব্রহ্মাণ্ডটা দুলছে এইরকম। তারপর বিষ্ণুর কান থেকে বেরিয়ে এলো মধু আর কৈটব বলে দুটো দুষ্টু দৈত্য। দৈত্য? বিষ্ণুর কানটি খুব বড়, আর ওই দৈত্য দুটো বিষ্ণুর কানের মানে কি করছিল? না না, ওরা কানের মধ্যে কিছু করছিল না। কথায় বলে বিষ্ণুর কানের মল মানে ময়লা থেকে মধু আর কৈটবের সৃষ্টি। ও, দৈত্যরা তো খুব দুষ্টু হয়। তাহলে এই দৈত্য দুটো কি করলো? ওদের যা কাজ দুষ্টুমি। প্রজাপতি ব্রহ্মাকে মারার জন্য মধু কৈটব একদম ব্যস্ত হয়ে উঠল। বিষ্ণুর কান থেকে দুটো দৈত্য বেরোলো, আর তারা এত দুষ্টুমি করছে, আর বিষ্ণু কিছু বলছে না কেন? কি করে বলবেন বলো তো দাদু ভাই? বিষ্ণু তো তখন অনন্ত শয্যায় শুয়ে দিনের পর দিন ঘুমিয়েই রয়েছেন, অথচ বিষ্ণুই পারেন ব্রহ্মাকে বাঁচাতে। ব্রহ্মা তখন কি করলেন বলো তো দাদু ভাই? বিষ্ণুর চোখে তো বসে রয়েছেন যোগনিদ্রা দেবী। ব্রহ্মা তাঁর স্তব শুরু করে দিলেন। দৈত্য মারা গেছে, মারা গেছে, মারা গেছে। এই মারাটা কিন্তু খুব সহজে হয়নি দাদু ভাই। কথাই বলে 5000 বছর ধরে চলেছিল বিষ্ণু আর মধু কৈটবের যুদ্ধ। বাবা, এতদিন ধরে? একটা কথা কিন্তু মনে রাখবে দাদু ভাই, ভগবান বিষ্ণু মধু কৈটবকে মারলেও বিষ্ণুর মধ্যে এই যুদ্ধ করার ইচ্ছা শক্তিটা কিন্তু জাগিয়ে তুলেছিলেন তামসী দেবী রূপী মা দুর্গাই। আর তাই মা দুর্গার আরো একটা নাম হলো মধু কৈটব ঘাতিনী। তারপরে মা দুর্গা আমাদের কাছে বেড়াতে চলে আসলেন? না দাদু ভাই, আসল যুদ্ধটাই তো এখনো বাকি। আবার যুদ্ধ? কার সাথে? আর একটা দুষ্টু চলে এলো, ওই যাকে আমরা দেখছি, মহিষাসুর। মহিষাসুর কে দাদু? অসুরদের তো স্বর্গরাজ্যের ওপরে সবসময়ই খুব লোভ। ওরা জানতো যে স্বর্গরাজ্য দখল করতে পারলে ওরা হয়ে যাবে সর্বশক্তিমান আর অমর। তাই এক সময় অসুরেরা স্বর্গরাজ্য আক্রমণ করে বসলো। অসুরদের রাজা মহিষাসুর, দেবতাদের রাজা ইন্দ্র, তুমুল সেই যুদ্ধ। আচ্ছা দাদু, মা দুর্গা যে এমন দেখতে, সেটা কি করে জানলো সবাই? মা দুর্গা কি কোনো অন্য একটা ছবি ছিল? না, মা দুর্গার যে বিবরণ আগেকার দিনের বইয়েতে পাওয়া যায়, সেই মতো এই রূপ কল্পনা করে নেওয়া হয়েছে। আসলে মা দুর্গার যে রূপ আমরা দেখি তা হলো তাঁর কাত্যায়নী রূপ। এমন নাম কেন দাদু? দেবতাদের তেজ থেকে মা দুর্গার সৃষ্টি হয়েছিল তো। দেবতাদের তেজ এসে পড়ল ঋষি কাত্যায়নের আশ্রমে।
তাই এই রূপের নাম কাত্যায়নী। মা দুর্গা অপরূপা এক নারী। তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী। তুমি জাগো জাগো, তুমি জাগো। প্রণমী বরদা অজরা অতুলা, প্রণমী বরদা অজরা অতুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী। জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী। তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী। তুমি জাগো জাগো, তুমি धरी धरी खुखु धरी नग धरी धीमी की तो तक नग धरी की तो धूंगा। जग जग धरी धरी खुखु धरी नग धरी धीमी की तो तक नग धरी की तो धूंगा। धीमी की तो तक नग धरी की तो धूंगा। धीमी की तो तक नग धरी की तो धूंगा। जग जग धरी धरी खुखु धरी नग धरी धीमी की तो तक नग धरी की तो धूंगा। जग जग धरी धरी खुखु धरी नग धरी धीमी की तो तक नग धरी की तो धूंगा। धीमी की तो तक नग धरी की तो धूंगा। धीमी की तो तक नग धरी की तो धूंगा। धीमी की तो तक धुन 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 ता धूंगा तक धूंगा। धीमी की तो तक धुन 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 ता धूंगा तक धूंगा। धीमी की तो तक धेक धेक धेक, धीमी की तो तक धेक धेक धेक, धीमी की तो तक धेक धेक दा। যখন একটি পরিপূর্ণ বৃক্ষকে কেটে ফেলা হয় তখন কেবল কাঠুরিয়া বা কুঠারি তার জন্য দায়ী থাকে না, সমপরিমাণ দায়ী তারাও থাকে যারা মৌন থেকে বৃক্ষের প্রাণপাত হতে দেখে। যখন একজন নারীর লজ্জা হরণ হয় তখন কেবল তার লজ্জা হরণকারী তার জন্য দায়ী থাকে না, দায়ী তারাও হয় যারা মৌন হয়ে তাকে অপমানিত হতে দেখতে থাকে। আপনারা সকলেই আজ মহাদেবের অপমান সহ্য করেছেন। আপনারা সবাই মহাদেবের অর্ধাঙ্গিনীকে নিয়ে করা বিদ্রুপ সহ্য করেছেন, তাই এর পরিণামও আপনারা সকলেই ভোগ করবেন। সতীর সত্যের অভিশাপের অগ্নিতে আপনারা প্রত্যেকে ভস্ম হয়ে যাবেন।
আমি যা করতে চলেছি শ্রীনারায়ণ তা মহাদেবের কথা ভেবেই করতে চলেছি। ওনার অস্তিত্বকে সত্য প্রমাণ করার জন্যই করছি। যে সতী সেই সত্য। এই সতী যদি সত্য হয় তাহলে পুনরায় তার সাক্ষাৎ হবে মহাদেবের সাথে। থামুন দক্ষ, থামুন, থামুন দক্ষ, থামুন। আমি চাইলে এই মুহূর্তেই আপনাকে ভস্ম করে দিতে পারি আর এক নতুন প্রারম্ভের সূত্রপাত করতে পারি, কিন্তু আমার সমগ্র শরীরে আপনারই রক্ত বইছে। আপনি আপনার রক্তের অপমান করতে পারেন, আমি পারি না। জীবিত অবস্থায় আমি আমার পিতাকে পথ প্রদর্শন করাতে পারিনি, কিন্তু আমার চিতার আগুন আপনাকে সেই পথ প্রদর্শন করাবে পিতা। আর তার সাথে আমার মহাদেবের কথা অমান্য করার পাপ খণ্ডন হয়ে যাবে। আপনি তো আমার মা, আপনি নিশ্চয়ই জানেন আমি সব রকম চেষ্টা করেছি। ধন্য আমি যে আপনার মতো মা পেয়েছি, কিন্তু ক্ষমা করবেন, আপনাকে ছেড়ে আমায় যেতে হবে। কিন্তু এক গৃহ ত্যাগ করে আসা কন্যাকে এমন সম্মানের জায়গায় যে বসিয়েছে তার সম্বন্ধে এমন কুকথা শুনে আমি এই সভা থেকে চলে যেতে পারি না। ক্ষমা করুন মহাদেব, ক্ষমা, ক্ষমা করুন। আপনার অর্ধাঙ্গিনী হওয়া সত্ত্বেও আপনার কথার মাহাত্ম্য বুঝতে পারিনি আমি কখনোই এমনটা চাইনি মহাদেব। আমি তো সুখে শান্তিতে আপনার সহিত জীবন অতিবাহিত করতে চেয়েছি, কিন্তু আজ আপনার অশ্রুর কারণ হয়ে বিদায় নিচ্ছি। আমি আপনার সন্তানকে জন্ম দিতে চেয়েছিলাম, কিন্তু আজ আপনার হৃদয়ে পীড়ার জন্ম দিয়ে আমি চলে যাচ্ছি। আমি সারা জীবন আপনার সঙ্গিনী হয়ে থাকতে চেয়েছিলাম মহাদেব, কিন্তু আজ আপনাকে নিঃসঙ্গ করে চলে যাচ্ছি। ক্ষমা করুন মহাদেব, ক্ষমা। আমার এই দেহ আমার পিতার সাথে সংযুক্ত, কিন্তু আমার পিতার মন পাপে পরিপূর্ণ। আজ আমি এই দেহকে জ্বালিয়ে ভস্ম করে দেব, যাতে কেবল সতীর সত্যই অবশিষ্ট থাকে। আপনি বলেছিলেন না মহাদেব যে নিজের ভয়ের সম্মুখীন হও? আপনি বলেছিলেন না নিজের ভয়কে গ্রহণ করো? তাই আজ এই সতী তার ভয়কে গ্রহণ করছে। আজ এই সতী অগ্নিকে গ্রহণ করছে। কিন্তু এ আমার সমাপ্তি নয়, এ দেহের সমাপ্তি, আমার সমাপ্তি নয়। এ এক প্রতীক্ষার সূত্রপাত। এ সেই মহাক্ষণের প্রারম্ভ যেদিন সতী মহাদেবকে পাওয়ার জন্য পুনর্বার ফিরে আসবে। শিব, আমি তোমাকে নিরাশ করেছি, আমি অসফল হয়েছি, আমি
शिव का प्राण थी, मान थी सम्मान थी, सृष्टि का आधार थी, महादेव का विस्तार थी। আমি জেনে গেছি যে শিবই হলো সত্য, আর যা সত্য তাই হলো সতী। कैलाश की थी वो स्वामिनी, शिव की थी वो अर्धांगिनी, नियति ने ऐसा क्यों किया, शंकर से बिछड़ी शिव प्रिया। আমি জানি মহাদেব, আর এটাও জানি যে এই যাত্রায় আপনি না আমার সঙ্গী হবেন না সহযাত্রী। शिव के ही गौरव के लिए सती हो गई अब दूर है। লাল শাড়ি লাল টিপ, লিপস্টিক টিপ টিপ, হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন, বেড়ে গেল টেনশন, বড় সেন্সেশন, পুরো পাড়া দিয়ে যাবে মনের বিসর্জন। কোমর দোলে ওরে ঢাকের তালে, পুজোরে আড্ডা সুর নাচে গানে জমে যাবে ভালো কইরা, ভালো কইরা বাজাও গো ঢাকুয়া, সুন্দরী কমলা নাচে, আরে ভালো কইরা বাজাও গো ঢাকুয়া, সুন্দরী কমলা নাচে। কাজলটা না বেপরোয়া হাসি, লাগছে না যে আজ মন্দ, হালকা হালকা ধুনুচির ধোঁয়ায় বাতাসে প্রেমের গন্ধ। কোমর দোলে ওরে ঢাকের তালে, পুজোরে আড্ডা সুর নাচে গানে জমে যাবে ভালো কইরা, ভালো কইরা বাজাও গো ঢাকুয়া, সুন্দরী কমলা নাচে।
ছিনে ফেলেছি, তুমি আমার সেই স্বপ্ন। কথা দিলাম আমি জীবন ভর থাকবো তোমারই জন্য। তোমার দোলে ওরে ঢাকের তালে পুজোরে আড্ডা সুর নাচে গানে জমে যাবে ভালো কইরা। ভালো কইরা বাজাবো ঢাকুয়া সুন্দরী কমলা নাচে। আরে ভালো কইরা বাজাবো ঢাকুয়া সুন্দরী কমলা নাচে।
মা আসছে, যিনি মা তিনি আবার আমাদের কন্যা। তিনি মহিষাসুর সংহারিণী দেবী, পরাশক্তি, জগদ্ধারিণী নারী। ত্রিভুবনে তখন মহাসংকট, মহিষাসুরের আক্রমণে ত্রস্ত দেবকুল, সৃষ্টি যায় যায়। মহিষাসুর, আমি মহিষাসুর। হে মহাকাল, দেবতারা সাবধান, সংহারের সে প্রহর নয় আতুর। মহিষাসুর, আমি মহিষাসুর, আমি কেড়ে নেব স্বর্গপুর। আমি দেব বংশ করিব ধ্বংস, ভাঙিব চোর চোর। আমি মহিষাসুর। কোথায় পলাইলো দেব সকল, স্বর্গে লইলাম আমি দখল। অসুর হইয়া স্বর্গরাজ, মহিষাসুর হইয়াছে কদিন এলি এক্ষুনি তুই যাবি, আর কটা দিন থাক না মাগো আমরা সবাই ভাবি। এই তো কদিন এলি এক্ষুনি তুই যাবি, আর কটা দিন থাক না মাগো আমরা সবাই ভাবি। শরতের আকাশ জুড়ে পেঁজা তুলোর ভেলা, বাতাসে গন্ধ ছড়ায় শিউলি ফুলের মেলা। শরতের আকাশ জুড়ে পেঁজা তুলোর ভেলা, বাতাসে গন্ধ ছড়ায় শিউলি ফুলের মেলা। তুই থাকলি কতক্ষণ যাবে বিসর্জন, মা থাকবি কতক্ষণ যাবে বিসর্জন। তুই থাকলি কতক্ষণ যাবে বিসর্জন, মা থাকবি কতক্ষণ যাবে বিসর্জন। আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে। আসছে বছর আবার হবে, বছর বছর। সপ্তমীতে দেখেছি মুখ, চোখে চোখে একটু সুখ, অষ্টমীতে পাড়ার মোড়ে, নবমীতে প্রাণান চান, দশমীতে প্রেমেরই গান। মন যে ওড়ে, মন যে ওড়ে, মন যে ওড়ে। সপ্তমীতে দেখেছি মুখ, চোখে চোখে একটু সুখ, অষ্টমীতে পাড়ার মোড়ে, নবমীতে প্রাণান চান, দশমীতে প্রেমেরই গান। মন যে ওড়ে, মন যে ওড়ে। আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে। আসছে বছর আবার হবে, বছর বছর। এসো দুর্গা ঠাকুর, তাই নারা ঢ্যাঙ্কুরাকুর ফিরে এসো দুর্গা ঠাকুর। ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। এই তো কদিন এলি এক্ষুনি তুই যাবি, আর কটা দিন থাক না মাগো আমরা সবাই ভাবি।
এই তো কদিনেরই এক্ষুনি তুই যাবি, আর কটা দিন থাক না মাগো আমরা সবাই ভাবি। শরতের আকাশ জুড়ে পেঁজা তুলোর ভেলা, বাতাসে গন্ধ ছড়ায় শিউলি ফুলের মেলা। শরতের আকাশ জুড়ে পেঁজা তুলোর ভেলা, বাতাসে গন্ধ ছড়ায় শিউলি ফুলের মেলা। তুই থাকলি কতক্ষণ যাবে বিসর্জন, মা থাকবি কতক্ষণ যাবে বিসর্জন। তুই থাকলি কতক্ষণ যাবে বিসর্জন, মা থাকবি কতক্ষণ যাবে বিসর্জন। আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে, আসছে বছর আবার হবে, বছর বছর। তাহলে এভাবেই হয়েছিল আমার মৃত্যু? সতীর অন্ত। হ্যাঁ, কিন্তু আমি বলেছিলাম না, অন্তই হলো আরম্ভ। সেই জীবনের সমাপ্তি ঘটেছিল, সেই জন্যই তো পার্বতীর জীবন আরম্ভ হয়েছে। কিন্তু আমি তো এখনো আমার প্রশ্নের উত্তর পেলাম না দেব। এত দুঃখজনক মৃত্যু, আমার পুনর্জন্ম, এসবের সাথে মহাকালীর কি সম্পর্ক? মহাকালের সঙ্গে যুক্ত সকল বস্তু, সকল মুহূর্তের সম্পর্ক মহাকালীর সঙ্গে রয়েছে পার্বতী। সুদর্শন সতীর দেহকে 52 ভাগে বিভক্ত করে। সতীর শক্তির 52টি ভাগ, প্রতি ভাগের পতনে একটা শক্তিপীঠ সৃষ্টি হয়েছে, যাদের রক্ষা 52 জন দেবী আর 52 জন ভৈরব করেন। তারই মধ্যে একটি স্থান হলো এটা, জ্বালাগিরি, যাকে রক্ষা অম্বিকা দেবী আর উন্মাদ ভৈরব করে থাকেন। এখানে সতীর জিহ্বা পতিত হয়েছিল। অর্থাৎ আমার নিয়তি ছিল শক্তির চরম সীমা পর্যন্ত পৌঁছনো। সতীর দেহ তা সহ্য করতে পারেনি, তাই আমাকে পার্বতী রূপে পুনরায় ফিরে আসতে হলো। অর্থাৎ আমি মহাকালীর রূপ এই কারণে ধারণ করেছিলাম, যাতে আমি আমার শক্তির চরম সীমায় পৌঁছতে পারি। আমি আপনাকে পাওয়ার জন্য পুনরায় জন্ম নিলাম, তপস্যা করলাম, কিন্তু নিজেরই অতীতকে ভুলে গেলাম আমি। আর আপনি প্রত্যেকটা মুহূর্ত বিরহের যন্ত্রণা ভোগ করে গেলেন দেব। সতী চলে যাওয়ার পর আমি কৈলাস ছেড়ে ইতস্তত ঘুরে বেড়াতাম, অথবা এই কৈলাসেই সাধনা করতাম। আর তারপর তুমি আমার জীবনে প্রবেশ করলে, আর কৈলাস পুনরায় আনন্দ মুখর হয়ে উঠল। ততদিন, যতদিন না আপনাকে আমার দিব্যি, আপনি না আমায় বাধা দেবেন, না আমার কাছে আসবেন, ততদিন, যতদিন না পার্বতী নিজে আপনাকে ডাকছে। কৈলাস ত্যাগ করা আমার ভুল ছিল দেব, এমন এক ভুল যা কৈলাস স্বামিনী আর কখনো করবে না। কতটা নির্দয় আমি! প্রথমে বিরহের যন্ত্রণা দিলাম, তারপর আমার পরিচয় জানার জন্য পুনরায় আপনাকে যন্ত্রণা দিলাম। তোমার অতীত জীবন স্মরণে এলে আমার কখনই যন্ত্রণা হয় না পার্বতী, আনন্দ হয়, কেননা তাতে তুমি থাকো। অন্য কোনো প্রশ্ন আছে? হ্যাঁ দেব, এবার গৃহে ফিরি। আমি আপনাকে ছেড়ে আর কখনো যাব না দেব।
সমস্ত দেবতাদের তেজপুঞ্জ একত্র করে তৈরি হলেন অমিত পরাক্রমী দেবী মহিষাসুর মর্দিনী। শক্তি, আমি সৃষ্টির আদি, আমি অন্ত, সমগ্র জগৎ আমাতেই বিলীন। আমি মহামায়া, মহাবিদ্যা, পরমা প্রকৃতি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের দেহ সম্ভূত তেজ থেকে আমার সৃষ্টি। আমি শব্দ ব্রহ্মরূপা, আমি মেধা স্বরূপা সরস্বতী, আমি বিষ্ণু বক্ষ বিলাসিনী লক্ষ্মী, আমি শিব বক্ষ বাসীন গৌরী। দুষ্টের দমন হেতু আমার প্রকাশ, দুর্গম নামক দৈত্যকে বধ করে আমি দুর্গতি নাশিনী দুর্গা। যুগ যুগ ধরে পাপের বিনাশ করতে আমি বদ্ধপরিকর। নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে, জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে। ও জাগো সংকট দিনে দুঃখ হারিণী, জাগো সংকট দিনে দুঃখ হারিণী, মেঘ গর্জনে বিনা রূপে। জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে, জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে। অগ্নি ঝঙ্কারে মহাশক্তি তুমি বজ্র গর্জনে জাগো, সমৃদ্ধ মেঘে অশনি উল্কা বেগে অসুর নিধনে জাগো। জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে, জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে। অগ্নি ঝঙ্কারে মহাশক্তি তুমি বজ্র গর্জনে জাগো, সমৃদ্ধ মেঘে অশনি উল্কা বেগে অসুর নিধনে জাগো। জাগো সংকট দিনে দুঃখ হারিণী, জাগো সংকট দিনে দুঃখ হারিণী, মেঘ গর্জনে বিনা রূপে। জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে, জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে। জাগো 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 মহাশক্তি প্রলয় হুঙ্কারে তেজ রূপে, গগন বিদারী জাগো শঙ্খ নিনাদে জাগো সর্বদিশে দশভুজা রূপে। জাগো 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 মহাশক্তি প্রলয় হুঙ্কারে তেজ রূপে, গগন বিদারী জাগো শঙ্খ নিনাদে জাগো সর্বদিশে দশভুজা রূপে। মহাধূম্র জালে সিংহ বাহিনী দেবী বজ্র নিনাদে জাগো, ছিন্ন ভিন্ন করে আসুরিক মহাজাল মহাদেবী তুমি জাগো। জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে, জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে। ও মহাধূম্র জালে সিংহ বাহিনী দেবী বজ্র নিনাদে জাগো, ছিন্ন ভিন্ন করে আসুরিক মহাজাল মহাদেবী তুমি জাগো। জাগো সংকট দিনে দুঃখ হারিণী, জাগো সংকট দিনে দুঃখ হারিণী, মেঘ গর্জনে বিনা রূপে। জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে, জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে। জাগো সংকট দিনে দুঃখ হারিণী, জাগো সংকট দিনে দুঃখ হারিণী, মেঘ গর্জনে বিনা রূপে। জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে, জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে, জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে, জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে, জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে, জাগো জাগো দুর্গা দুর্গতি নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে, নাশিনী অসুর বিনাশে জাগতে জোরূপে। হে সুন্দরী, আমি তোমার রূপে মুগ্ধ হয়েছি, তুমি আমায় বিয়ে করো। আমার একটা শর্ত আছে।
যে আমায় যুদ্ধে পরাজিত করতে পারবে, আমি কেবলমাত্র তাহারই পানি গ্রহণ করব। সমস্ত দেবতারা পরাজিত হলো, শেষে কিনা এলো এক নারী। এতই যখন দম্ভ তোর, তবে আয় সম্মুখ সমরে। আমি চাইলে তোকে এক্ষুনি বধ করতে পারি, কিন্তু আমিও দেখতে চাই তোর পরাক্রম। ঠিক আছে, তবে যুদ্ধের জন্য প্রস্তুত হও। আমিও দেখতে চাই তোমার ক্ষমতা। ওরে মূর্খ দানব মহিষাসুর, এতই যখন তোর শক্তির দম্ভ, আয় তবে সম্মুখ যুদ্ধ, দেখা তোর পরাক্রম। ওহে সুন্দরী, আমি ত্রিলোক বিজয়ী মহিষাসুর। আমাকে যুদ্ধে পরাজিত করা এত সহজ নয়। সকল দেবের তেজে তৈরি যে আমি মহাশক্তি, আমি দুর্বার, আমি দুর্গতি নাশিনী মা দুর্গা। সকল দেবের তেজে তৈরি যে আমি মহাশক্তি, আমি দুর্বার, আমি দুর্গতি নাশিনী মা দুর্গা। আমি সৃষ্টি হয়েছি তোরে বধিবারে, আমি বধিবারে তাই তোরে এইবারে। মহাশিব বিষ্ণু ও চন্দ্র, বরুণ পৃথ্বী আর ইন্দ্র, পিতামহ ব্রহ্মা ও সূর্য, সকল শক্তি দিয়ে গরমময় তনু জুড়ে বাজে বিজয়ের দুর্য, বিজয়ের দুর্য। সকল অস্ত্রে আমি সজ্জিতা, আছে শূল ও বজ্র ও খড়গ। সকল অস্ত্রে আমি সজ্জিতা, আছে শূল ও বজ্র ও খড়গ। যুদ্ধের মানে হবে প্রহসন, সকলে বলিবে তোরে মরব, সকলে বলিবে তোরে মরব। লাগনি করে কথা বিস্তার, এবার আর নেই তোর নিস্তার। মহিষাসুর, আমি তোর মৃত্যু। দেখ, আমার প্রত্যক্ষ কর। আমি সর্বজগতের শক্তি স্বরূপিণী, আমি দুর্গা, আমি চণ্ডী। মহিষাসুর, মহিষাসুর। गर्ज गर्ज शनंग मूढ़ मधु यावत् पिबम्यहम् मया तै हतहत्यैव गर्जिष्यन्ताशु देवता।
এসেছে মা এসেছে বছর পরে ঘুরে, সাজাবো যতনে মাগো তোমায় আদর করে। পান সুপারি দিয়ে তোমায় প্রণাম করি, রাজরাজেশ্বরী মাগো তুমি দিগম্বরী। ওরে ঢাক বাজা কাসর বাজা দে রে উলুধ্বনি, শঙ্খ বাজিয়ে মাগো তোমায় বরণ করি, মাগো তোমায় বরণ করি, মাগো তোমায় বরণ করি। পুজো এলো এলো পুজো উৎসবের দিন, শ্রীভূমির এই পুজোর গানে ঠাকুর দেখার দিন। মা দুর্গা মা, মা দুর্গা মা। পুজো এলো এলো পুজো উৎসবেরই দিন, শ্রীভূমির এই পুজোর গানে প্রেমে পড়ার দিন। মাগো তোমায় সামনে রেখে 8টা বাজের দিন, এই ঢাকের তালে পাড়ায় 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 তালে পাড়ায় পাড়ায় নাচবে পুরো টিম। মা দুর্গা মা, মা দুর্গা মা। পুজো এলো এলো পুজো উৎসবেরই দিন, শ্রীভূমির এই পুজোর গানে প্রেমে পড়ার দিন। মাগো তোমায় সামনে রেখে 8টা বাজের দিন, এই ঢাকের তালে পাড়ায় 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 তালে পাড়ায় পাড়ায় নাচবে পুরো টিম। বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। ষষ্ঠীর সকালে মাগো তোমার বোধন করি, সপ্তমীর সন্ধ্যা বেলায় তোমার আরতি করি। মা দুর্গা মা, মা দুর্গা মা। ষষ্ঠীর সকালে মাগো তোমার বোধন করি, সপ্তমীর সন্ধ্যা বেলায় তোমার আরতি করি। পঞ্চপ্রদীপ ধুনো জেলে ধুনুচি আর ঢাকের তালে, রাঙা পায়ে মাগো প্রণাম জানাবো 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 জানাবো। পঞ্চপ্রদীপ ধুনো জেলে ধুনুচি আর ঢাকের তালে, রাঙা পায়ে মাগো প্রণাম জানাবো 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 জানাবো। মাগো তোমার রূপের ছটায় উৎসবেরই দিন, মাগো তোমার রূপের ছটায় উৎসবের দিন। দুলবে কোমর পাড়ায় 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 দুলবে কোমর পাড়ায় পাড়ায় নাচবে পুরো টিম। বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আছো মা দুর্গা জীবন জুড়ে, থাকবে তুমি মাগো আলো করে। আছো মা দুর্গা জীবন জুড়ে, থাকবে তুমি মাগো আলো করে। অষ্টমীতে ওই চরণে ভক্তি অঞ্জলি দেওয়া, নবমীতে চলবে ভোগ প্রসাদ খাওয়া। মা দুর্গা মা, মা দুর্গা মা। অষ্টমীতে ওই চরণে ভক্তি অঞ্জলি দেওয়া, নবমীতে চলবে ভোগ প্রসাদ খাওয়া।
এই দেখবো ঠাকুর ঘুরে ঘুরে করবো প্রেমে বারে বারে। নতুন শাড়ি নতুন গানে ফাটাবো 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 ফাটাবো। দেখবো ঠাকুর ঘুরে ঘুরে পড়বো প্রেমে বারে বারে। নতুন শাড়ি নতুন গানে ফাটাবো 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 ফাটাবো। মাগো তোমায় সামনে রেখে ভালোবাসার দিন, মাগো তোমায় সামনে রেখে ভালোবাসার দিন। এ দুলবে কোমর পাড়ায় পাড়ায়, দুলবে কোমর পাড়ায় পাড়ায় নাচবে পুরো দিন। বলো দুর্গা মাই কি।